যতদূর চোখ চায় শুধু পানি আর পানি। ঘরবাড়ি, রাস্তাঘাট সবকিছুই নিমজ্জিত অথই জলে। সম্প্রতি ভারী বৃষ্টির কারণে ভয়াবহ বন্যার কবলে পড়ে বলিভিয়া। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উত্তরাঞ্চলীয় কবিজা শহর। সোমবার নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় লোকালয়। এতে চরম দুর্ভোগের শিকার হন স্থানীয়রা। গৃহপালিত পশুর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাঁচাতে হিমশিম খান তারা। পরিস্থিতি সামাল দিতে কয়েকশো বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এই নিয়ে তৃতীয়বারের মতো বন্যার কবলে পড়েছি। প্রথমে 2012, পরে 2015 আর এবার চলতি বছরে আমরা এই সমস্যার সম্মুখীন হয়েছি। বারবার কর্তৃপক্ষকে জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তারা নদীটির বাঁধ শক্ত করছে না। গেল মাসের বন্যায় জুনিন, মাপাজো, ভিল্লামন্স, কাতারাতাস সহ প্লাবিত হয় আশপাশের বেশ কয়েকটি অঞ্চল। সে সময় কয়েক হাজার বাসিন্দাকে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে পাঠায় সংশ্লিষ্টরা। এদিকে একই দিন ভয়াবহ ভূমিধসের কবলে পড়ে ইকুয়েডরের চিম্বোরাজো প্রদেশের আলাউসি শহর। এ ঘটনায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন, নিখোঁজও রয়েছেন অর্ধশতাধিক। অবকাঠামোগত স্থাপনারও ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান উদ্ধারকর্মীরা। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করার পাশাপাশি শুরু হয় উদ্ধার অভিযান। কিছুই করার নেই, আমাদের কোনো কিছুই আর অবশিষ্ট নেই। আমি জানি না আমি কি করব, মাথা গোজার কোনো ঠাঁইও নেই। ভূমিধসের এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ইকুয়েডরের প্রেসিডেন্ট। নিখোঁজদের সন্ধানে উদ্ধার কার্যক্রম অব্যাহত রাখার নির্দেশ দেন তিনি। মৌসুমী সাথী, সময় সংবাদ।